हो गाइज, वेलकम बैक टू माय चैनल आर्यन रूम्पा। तो सब लोग कैसे हो, आई होप कि अच्छे हो, ठीक हो। तो गाइज अभी मैं जा रही हूँ शूट के लिए, तो एखे हमारे बैग रेडी हो गए। एखे शुद्ध मेकअप आए बैगटा और चार्जार आ फोन चार्जार आन वो बाहर रेखे ट्रेनर मध्य हतो लागे जो चार्ज ना थे। और ये आज जामा कपड़ लागेजा छोटो हो गए किचुई ना मैंने आधा शूटे जामा कपड़ नारे मैंने और को जामा कपड़ धरछे ना, मैं बैग का सत्य छोटो हो गए। हमें तुम्हारे सामने थे एक बार देखिए दीची, बैगटा सत्य छोटो हो गए एकदम मामार हाइट बराबर बैग नहीं। तो जैक सब रेडी हो गए, एखन बेरोब। 3:52 ट्रेन आछे, एखनो टाइम होयनी, आड़ाइटार दिके बेरोब, 1:48 बजे आड़ाइटार दिके बेरोब। तो चलो। तो आमार बैगटा हो गए छोटो, अनेक किछु माने निते पारिनि, आर जेगुलो लागबे सेगुलो निये निएछि आर कि। तो आमार एकटा फोन एसेछे, आमि फोने कथा बोलछि आर भिडियोटा करछि। 10 टाइम एखनो होयनी, बाइरे दिये एकटु हाँटाहाँटि करछि कारण रेडी हो गेछि। तो घरेर मध्ये बसे थाकते आर भालो लागछे ना। रास्ताय एसे देखि पुरो फाका, एदिक ओदिक ताकिये देखछि पुरो फाका, केउ नेइ, टोटो आसछे ना। टोटो कखन आसबे आमि जानि ना। तो आमि तो दाड़िये आछि, तारपर अनेकक्षण दाड़िये थाकार पर टोटो एसे, टोटो करे आमि चलेओ एसेछि तारकनगर स्टेशने। एखान थेके टिकिट निये निएछि आर भाई जाच्छे जे क्यामेरा करबे आमार जे भिडियोगुलो क्यामेरा करे दाई सेई भाईके निये जाच्छे आमार बाड़ीर पाशे बाड़ी, तोमरा अनेकेई देखेछो। आर ट्रेनेर मध्ये आमार बाड़ीर पाशे एकटा बोनेर साथे देखा, तो बोनेर मेये एटा भीषण किूट आमार काछे बसेछिलो, खूब भालो लागछे। आर एई जे एटा हच्छे बोन, आमार बाड़ीर पाशेई बाड़ी, तो ओ जाबे रानाघाटे आर आमि जाबो शियालदाते। तारपर आमि बोरिंग होच्छे एका एका, बोन तो नेमे गेछे, ओ रानाघाटे अनेक आगे नेमे गेछे, आर आमार बाड़ी थेके तो शियालदा अनेकटाई दूरे, तोमरा अनेकेई जानो अनेकटाई दूरे। तो आमि उठेछि लेडिसे, कारण लेडिस छाड़ा आमि कोथाओ उठि ना, भाई उठेछे जेमसे, तो लेडिसे एकदमई फाका छिलो। तारपर आमि पौंछे गेछि शियालदाते, टुकछि शियालदा थेके जाबो हावड़ाते। तो शियालदा नेमे गेछि, सबार साथे देखा करे निएछि। एटा जे स्नेहा, तोमरा अनेकेई देखेछो रीतादीर मेये, तो आबार तोमरा देखे नाओ। स्नेहा के बोलेछिलाम ओभार बुक करते, तो स्टेशने नेमे ओभारटा बुक करछे आर आमरा दाड़िये आछि एखन स्टेशनेर सामने शियालदा। ক্যামেরাটা রাখিস না, ক্যামেরাটা হাতে রাখিস, তুই সামনে বস। আমাদের ট্রেন টাইম আছে 9:10, তো এখন বাজে 7:18। তো যাচ্ছি, রাস্তায় ভীষণ জ্যাম, খুব ট্রাফিক জ্যাম, মানে অনেকটা টাইম দাঁড়াতে হচ্ছে। ভাবছি যে ট্রেনটা মিস না করে যাই। আর স্নেহা দেখো পাশে বসে আমাকে ফ্ল্যাশ লাইট মারছে, কারণ কালো দেখা যাচ্ছিলো তার জন্য ফ্ল্যাশ লাইট মারছে। তো এই যে শিয়ালদা স্টেশন ছেড়ে যাচ্ছি। তো গাইজ, এটা হচ্ছে হাওড়া ব্রিজ। রাতের হাওড়া ব্রিজটা তোমরা দেখো সবাই কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এখানে স্নেহাও ভিডিও করছে, হাই। তো আমাদের ট্রেন আছে রাত্রি 9:10 হাওড়া থেকে, আমরা এখন হাওড়া ব্রিজে আছি, চলে এসেছি হাওড়াতে প্রায়, বুঝলি, চলে এসেছি। তো চলো, এটা হচ্ছে হাওড়া স্টেশন। তো আমরা না বুঝতে পারছিলাম না যে কোন স্টেশনে ট্রেনটা আসবে, কারণ এর আগে কখনো যাইনি। তো আমি তো গেছি সেই অনেক আগে, পুনেতে গেছিলাম, তখন আমি সোশ্যালেও ছিলাম না, মানে অনেক আগে, অনেক আগে, প্রায় 13 বছর হয়ে গেছে, হ্যাঁ 13 বছর হয়ে গেছে, 12-13 বছর হয়ে গেছে আর কি। তো তারপরে জিজ্ঞাসা করতে করতে মানে বললো ওখান থেকে যে ট্রেনটা যাবে পুরনো স্টেশন থেকে, পুরনো হাওড়া স্টেশন থেকে। তো পুরনো হাওড়া স্টেশন একদম লাস্টের দিকে আমরা চলে এসেছি, আর ট্রেনটা যাবে হচ্ছে 21 নম্বরে। প্রথমে দেখাচ্ছিলো 22 নম্বরে, মানে ওখান থেকে বলেছিলো আমাদের 22 নম্বরে আসবে, 22 কি 21। তারপরে দেখি যে না, ওখানে দিয়ে দিয়েছে 21 নম্বরে আসবে। আমরা 22 নম্বর থেকে আবার 21 নম্বরে যাব, 21 নম্বরটা পার হয়ে 22 নম্বরে এসেছিলাম। তো এখান থেকে কিছু খাবার নিয়ে নেবো ভাবছি। ট্রেনের মধ্যে উঠেই আমাদের সিটটা পেয়ে গেছি, বেশিক্ষণ খোঁজাখুঁজি করতে হয়নি আর কি, খুবই ভালো। আর একদম প্রথমের দিকে আমাদের সিটটা পড়েছে। তো এটা হচ্ছে মিডিলে আমাদের দুজনের, আমার আর স্নেহার, আর উপরে একদম উপরে রাজদীপের। তো চলো একটু রেস্ট নেবো, ফ্রেশ হবো ট্রেনের মধ্যে। তোদের দুজনকে তো হেভি লাগছে। कल तेरा घर चला जाएगा।
दीदी उठ गए স্নেহা গোছাচ্ছে বেড কভার হয়ে গেছে হয়ে গেছে আর আরেকটা এই যে যে এটা এটা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই ঠিক আছে চল বাথরুমে যাবি সো যাও আরামসে সো যাও আজ রাত্রে 3:55 5টার সময় ট্রেনটা রাঁচিতে পৌঁছাবে আর এখন সবাই শুয়ে আছে আমিও শুয়ে আছি ঘুম পাচ্ছে না বাট আমার কেন জানি না তো গাইস ঘুমিয়ে ঘুমিয়ে চোখ খুলে গেছে এখন বাজে 4টে 5টার সময় নামতে হবে দেখো আমাকে ফ্ল্যাশ লাইট মারছে স্নেহা তো চলো সকালে দেখা হচ্ছে তো সকালের ওয়েদারটা দারুণ লাগছে ঠান্ডা ঠান্ডা মানে খুবই ভালো লাগছে আমার তো ভীষণ ভালো লাগছে তোর কেমন লাগছে বল বল আমারও খুব ভালো লাগছে ওকে তো চলো একটু পরে নামবো দেখো কি করছে এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে সাবধানে নামবি অনেক উঁচু কিন্তু এবার ফোন করতে হবে এখন আছে রাঁচি স্টেশনে আমাদের অ্যালবাম শ্যুটের যে হিরো সে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য তো বাইরে দাঁড়িয়ে আছি তার জন্য ওয়েট করছি আর কি দেখি কতক্ষণে আসে আপাতত একটা রুম আমাদেরকে দিয়েছে ফ্রেশ হওয়ার জন্য কারণ আমরা যে রুমটা বুক করেছি সেটা হচ্ছে এসি এটা নন এসি এসি নেই তো আপাতত ফ্রেশ হওয়ার জন্য দিল এই রুমটা তো ফ্রেশ হয়ে নিয়েছে আমি আর কি হবো একবারে যখন দুসরা রুম দেবে তখন চেঞ্জ করে একেবারে শুটে চলে যাবো তো গাইজ আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে ততক্ষণে চলো বাই টাটা।